তো অনেক ভিডিওতে সবাই বলেছে কি এগুলো খুব একটা ভালো না, কারো ভাঙা চলে এসছে কিংবা খুব কোয়ালিটি ভালো না। তো আমার সেরকম মনে হয়নি, আমার মনে হয়েছে কোয়ালিটি বেটার, কোনো প্রবলেম নেই, নিলে নিতে পারো। দামের থেকেও অনেক বাজেটে কম অন্য এই গ্লাসের তুলনায়, আর ভালো। তবে কি একটু এগুলোতে ডিফেক্ট আছে, তবে মেজর, মানে খুব যে একবারে খারাপ তাই নয়, ঠিক আছে। হ্যাঁ, ওটা কোনো ইস্যু নয়। আর ভাঙা টাঙা আমার কোনো আসেনি, 6টা গ্লাস পুরো পারফেক্ট এসছে। যাদের হয়তো ভাঙা এসছে হতে পারে কোনো কারণের জন্য, তবে আমার পারফেক্ট এসছে। তো থ্যাংক ইউ, আমি এটাতে 5 স্টার দেবো মার্ক।